सुप्रिय शिक्षार्थी तुम्हारा सबाई केमन आशा करी भलो आसो। आज के दशम श्रेणी गणित विषय त्रिकोणमिति अध्याय एक चैप्टर से चैप्टर किस समस्या नहीं आलोचना करब। आशा करी तुम्हारा मूल पाठ्य बई खाता कलम नहीं तुम्हारा अंशग्रहण कर। आज के पाठ दशम श्रेणी विशेषकर एक आवश्यक विषय गणित तरह मध्य त्रिकोणमिति एक अंश से गुरुत्वपूर्ण एक चैप्टर हमारे 9.2 अर्थात त्रिकोणमिति मध्य तीनटा चैप्टर आज 9.1 और 9.2 और दूरत और उच्चता नहीं अंश नहीं 10 तीनटार मध्य हमें 9.2 किस सृजनशील प्रश्न से सृजनशील प्रश्न नहीं एक आलोचना करब। जेहेतु परीक्षा प्रश्नपत्र सृजनशील छाड़ा को प्रश्नपत्र थके क्रिएटिव क्वेश्चन वोट नहीं आलोचना करूँ। हमारे साथ अवश्य भलोक एक मनोज सहकारे अंशग्रहण कर आशा करी जिसगल बुझते और जो एक बार ना बुझे प्रयोजन एक बार बार एक रिव्यू कर एक देखार चेषा कर आशा करी बुझे। हमें प्रथम जो जिस आगे त्रिकोणमिति त्रिकोणमिति त्रि मान तीन कोण मान कोण मिति मान परिमाप तीन कोणर परिमाप तीनटा को माप नहीं जो है त्रिकोणमिति से त्रिकोणमिति मध्य 9.2 से समकोणी त्रिभुज हमें आगे आलोचना करी समकोणी त्रिभुज का बला है अर्थात त्रिभुज तीनटी बाहु द्वारा सीमाबद्ध क्षेत्र के त्रिभुज बोले से ही त्रिभुज रकम मध्य अनेक रकम त्रिभुज आए मध्य समकोणी त्रिभुज हल एक जे त्रिभुज एक समकोण का 90 डिग्री और अवशिष्ट कोणगुलो हल सूक्ष्म कोण ताके बला है समकोणी त्रिभुज। हमें आगे ये आलोचना करी आबार एक रिपीट कर निल कारण हमारे त्रिभुज आलोचना ये लागू है ये काजगुलो करते गेले अवश्य अवश्य समकोणी त्रिभुज सम्पर्के एखाने आलोचना और से ही समकोणी त्रिभुज सम्पर्के धारणा थाकते हबे। अर्थात ये एक त्रिभुज देखाना हो बी एक त्रिभुज देखाना हो ए बी सी त्रिभुज मध्य एक जे त्रिभुज एक समकोण का 90 डिग्री ताकि बोला समकोण देखा जाण बी हल इट इज 90 डिग्री ये 90 डिग्री 90 डिग्री और अवशिष्ट जो दुईट गुण रही है ए और सी ए दुईटा गुण हल सूक्ष्म गुण। सूक्ष्म गुण हल कि जे गुणर परिमाण 0 डिग्री से बड़ो और 90 डिग्री से छोटो से ही गुण सूक्ष्म गुण। तो हमारे समकोणी त्रिभुजर मध्य की तीनटा त्रिभुज बाहू आई तीनटा बाहुर नामगुल जेने नी लम्ब भूमि एवं अधिभुज लम्ब भूमि एवं अधिभुज से ही समकोणी त्रिभुज एखे लागू हमें से समकोणी त्रिभुज नहीं सृजनशील एक प्रश्न दिए ख्याल कर सब त्रिभुज ए बी सी एक समकोणी त्रिभुज जेखने छवि देखने त्रिभुज ए बी सी एक समकोणी त्रिभुज जार कोण पी हल 90 डिग्री ए बी समान 5 सेंटीमिटार बी सी बाहू समान 12 सेंटीमिटार त्रिभुज तीन बाहू मध्य दुई बाहू मान देव ए बी 5 सेंटीमिटार बी सी हल 12 सेंटीमिटार और कोण पी हल 90 डिग्री युकु हल सेम बाहू भाव लेखा और किस नहीं तरह देव आज है कण नम्बर प्रश्न ख ग तीनटा अंश 2 4 4 नम्बर मंडल कण नम्बर प्रश्न हो ए सी बाहू दैर्घ्य कत ख टेन ए प्लस टेन सी माइनस टू साइन ए एर मान निर्णय कर ग नम्बर प्रश्न हल कोण सी समान थीटा हो प्रमाण कर टेन थीटा प्लस सिक्स थीटा होल स्क्वायर इक्वल इक्वल 1 प्लस sin θ 1 − sin θ এই সৃজনশীল প্রশ্নটা যে আমরা সলভ করতে যাই প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে যে উদ্দীপকের মধ্যে কি উল্লেখ আছে। উদ্দীপকের মধ্যে উল্লেখ আছে একটা ত্রিভুজের কথা উল্লেখ আছে ত্রিভুজটা হলো ত্রিভুজ এ বি সি এটি কিরকম ত্রিভুজ সমকোণী ত্রিভুজ আমরা একটু এদিকে একটু দেখানোর চেষ্টা করি। এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার কোণ হলো বি কোণ হলো 90 ডিগ্রি বলা আছে এখানে আমি এখানে 90 ডিগ্রি দেখান দেখিয়ে দিয়েছি 90 ডিগ্রি এবং এ বি সমান 5 সেন্টিমিটার আমরা দেখিয়ে দিই এ বি সমান কত সেন্টিমিটার 5 সেন্টিমিটার আর কি দেওয়া আছে বি সি সমান 12 সেন্টিমিটার বিজন দারুণ এ সি বাহুর দৈর্ঘ্য কত এখানে 1 2 3টা বাহু তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান দেওয়া আছে এ বি বি সি মান দেওয়া আছে 9 এ সি বাহুর মধ্যে আমরা এই সমকোণী ত্রিভুজের মধ্যে যখন আমরা তিন বাহুর মধ্যে আমরা সলিউশন করতে আসি সমাধানের মধ্যে যদি আসি সমকোণী ত্রিভুজের মধ্যে তিন বাহুর দুই বাহুর মান যখন দেওয়া থাকবে বাকি এক বাহুর বাহুর মান যখন আমরা না জানা অর্থাৎ যা অজ্ঞাত থাকে অজানা থাকে তো সেই ক্ষেত্রে আমরা পিথাগোরাসের একটা উপপাদ্য আছে সেই উপপাদ্যটা আমরা এখানে ব্যবহার করে বাকি বাহুর মানটা বের করতে পারি। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অবশ্যই জানা থাকতে হবে পিথাগোরাসের উপপাদ্যটা কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা যদি বলি পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল প্রতিভুজ স্কয়ার সেই ক্ষেত্রে প্রতিভুজ হলে কি এসি এসি হলে যে প্রতিভুজ প্রতিভুজ স্কয়ার সমান লম্ব ছিল লম্ব বলতে এখানে এ বি স্কয়ার প্লাস দুই বলতে এখানে বিসি
তিন ভাবে এসে গেছে এসি এবি এবং বিসি তিনটা ভাবে আসছে অধিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার পরীক্ষার প্রশ্ন পদ্ধতিতে এরকম অধিভুজ লম্ব ভূমি এসব লেখার দরকার নেই শুধু এটা কি বাহু দিয়ে প্রকাশ হয়েছে শুধু সেটুকু বললেই যথেষ্ট অর্থাৎ এসি স্কয়ার ইকুয়াল এবি স্কয়ার প্লাস বিসি স্কয়ার এখানে তিন ভাবের মধ্যে আমরা খেয়াল রাখবো কার কার মান দেওয়া আছে আমরা একসাথে যদি বলে যাই এসি দিয়ে যদি তাকাই এসি বাহুর দিকে যদি তাকাই দেখা যাচ্ছে এসি বাহুর মান এখানে নাই না থাকে কিছু করার নেই এসি নেই এবি মান অবশ্যই আছে ফাইভ তার উপর স্কোয়ার বিসি বিসি মান আছে টুয়েলভ তার উপর স্কোয়ার আছে তার মানে হলো এসি স্কোয়ার ইকুয়াল টু পাঁচ হচ্ছে পঁচিশ প্লাস বারো একশো চুয়াল্লিশ তো এসি স্কোয়ার সমান পঁচিশ হবে একশো চুয়াল্লিশ যোগ করে একশো উনসত্তর বা এসি স্কোয়ার ইকুয়াল টু তেরো তার উপর স্কোয়ার দিলে একশো উনসত্তর হয় স্কোয়ার স্কোয়ার বাদ দিই তাহলে এসি সমান কত থার্টিন তাহলে যে প্রশ্নটা ছিল এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো অর্থাৎ অপর যে বাহুটা ছিল সেই অপর বাহুর দৈর্ঘ্য এসি সমান করে থার্টিন সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম এইটুকু লিখতে পারলে আমরা দুই নম্বরের পাওয়ার যোগ্য হবো অর্থাৎ ক নম্বর প্রশ্ন নম্বর হলো দুই খতে চার গতে হলো চার দশ মার্কের একটা সৃজনশীল আমরা ক নম্বর প্রশ্ন দেখলাম আবার যদি খড় দিকে তাকাই খ খ নম্বর প্রশ্ন দিকে একটু খেয়াল যদি আগের প্রশ্ন দেখবো টেন এ প্লাস টেন সি মাইনাস সাইন এ এর মান নির্ণয় করো এখানে ত্রিকোণমিতিক অনুপাত আমরা আগে বলেছি ত্রিকোণমিতিক অনুপাত হলো মোট ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত মোট হলো ছয়টা ছয়টা সাইন কস টেন এই তিনটা হলো মূল বাকি তিনটা হলো বিপরীত সাইনের বিপরীত হলো সেক টেনের কসের বিপরীত হলো সেক এবং টেনের বিপরীত হলো কট তো আমরা সেই অনুপাতগুলোর মধ্যে দেখতে পাচ্ছি টেন এ টেন সি এবং সাইন এ এই তিনটা অনুপাত এখানে উল্লেখ আছে তবে অনুপাতগুলোর সাথে কোন কোন ভিন্ন ভিন্ন কোন কীরকম এই টেনের সাথে আছে এ এই টেনের সাথে আছে সি কাজে এই কোণের বেলায় যে লম্বভূমি হবে এই ট্যান সির বেলায় লম্বভূমি ভিন্ন হবে টু সাইন এ ত্রিকোণমিতিক অনুপাত এখানে তিনটা এই ধরনের মান নির্ণয় করতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে উদ্দীপকের সাহায্য নিতে হবে উদ্দীপকের সাহায্য বলতে কীরকম উদ্দীপকের মধ্যে যে ছবিটা দেওয়া আছে ত্রিভুজের বাহুগুলোর মান এ বি বি সি এবং এ সি সেই এ বি বি সি এ সির সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত যে অনুপাতগুলো দেওয়া থাকবে সেই অনুপাতগুলোর মান আমরা প্রয়োজনে আলাদা আলাদা বের করে দেব যেমন আমরা শুধু বলি চিত্র হতে ক এই চিত্রটা কোথায় ক ক এর চিত্র হতে ক এর চিত্র হতে যদি দেখায় প্রথমে লেখা হচ্ছে টেন এ টেন এ আমরা টেন এর মান যদি বের করি খেয়াল করি টেন এ এটা কোথায় আছে এখানে আছে এটা কোথায় আছে এখানে পরে এ বি এবং সি আমার টেন এর সাথে আসলে এ কোনটা হলো এ অনুপাতটা হলো টেন টেন এ আমরা জানি টেন সমান লম্ব বাই ভূমি টেন সমান আমরা কী জানি টেন থিটা কোন যাই থাকুক ট্যান থিটা সমান লম্ব হয় ভূমি ট্যান এ যদি কোণ হয় এখানে এ লম্ব হলো এখানে বিসি লম্ব হলো বিসি লম্ব হয় ভূমি ভূমি হলো এখানে এ বি মান যদি বের করলে বিসি মান কত বারো সেন্টিমিটার আমরা বারো লিখলাম সেন্টিমিটার তো আমার যথেষ্ট এ বি মান কত পাঁচ আমরা ট্যানের মান পেয়ে গেছি একটা অনুপাতে মান বের করছি তারপরে দেওয়া আছে ট্যান সি সমান সিটা কোথায় আছে একটু সিটের দিকে যদি তাকাই সি সিটা হলো এখানে ট্যান সি ট্যান মানে হলো লম্ব বাই ভূমি এই গুণের সাপেক্ষে সি গুণের সাপেক্ষে লম্ব হলো এখানে এ বি লম্ব ভূমি হলো বিসি লম্বটার নাম হলো এ বি ভূমিটা হলো বিসি একটু তাকাই মানগুলো দিয়ে এ বি এ বি মানটা কত দেওয়া আছে এ বি মান দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার আর বিসি মান দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার টুয়েলভ তিনটে অনুপাতে এখানে কথা বলে গেছে ট্যান এ ট্যান সি এবং সাইন এ আমরা দুইটার মানের মধ্যে পেয়ে গেছি বাদ রয়ে গেছে শুধু সাইন এ আমরা সাইনের মানও যদি বের করি সাইন এ সাইন সি এর দিকে দেখাবো সাইন এ এ হলো এই কোণ এ সাইন হলো লম্ববায় অধিভুজ তো সাইন লম্ববায় অধিভুজ লম্ব বলতে এই এ গুণের সাপেক্ষে লম্ব হলো এখানে বিসি বিসি হলো লম্ব অধিভুজ হলো এসি তাহলে বোঝা যাচ্ছে যে বিসির মান হলো এখানে টুয়েলভ সেন্টিমিটার আর এসির মান কত এসির মান আমরা কত বের করেছি তেরো সেন্টিমিটার তাহলে শিক্ষার্থীরা একটু ভালো করে খেয়াল করো আমরা যে তিনটা অনুপাত এখানে লিখেছিলাম ট্যান এ ট্যান সি এবং সাইন এ আমরা তিনটা অনুপাতের মানই আমরা আলাদা আলাদাভাবে সুন্দর বের করেছি এইবারে এই রাশিটার মান বের করতে পেরেছি আমরা একটু তাকাবো ওদিকে যে আমরা ট্যান এর মান কত পেয়েছিলাম ট্যান এর মান পেয়েছিলাম টুয়েলভ বাই ফাইভ প্লাস টেন সি মান কত পেয়েছি ফাইভ বাই টুয়েলভ মাইনাস টু ইন্টু সাইনের মান পেয়েছি কত টুয়েলভ বাই থার্টিন যে মানগুলো দেখলাম এই মানগুলো জাস্ট
सरल कर हिसाब कर मानगुलटी उत्तर बारो तर निचुन पाँच जो पाँच तर निचुन बारो माइनस बारो दुन कत चौबीस तर निचुन तेर तेल एखे पाँच बारो ए तेर एल्लोशत शिक्षार्थी आप ख्याल करी टुएल्व बाय फाइव प्लस फाइव बाय टुएल्व माइनस बारो दुन चौबीस एखे तर निचु तेर हमें जो प्लस और माइनस क्षेत्र में अवश्य सरल पाँच बारो ए तेर एल्लोशत सातशो आशी हिसाब कर ले जाशत भाग कर ले पाँच पाँच दिन भाग कर फल से फल बारो दे गुण कर ले हिसाब तो आसे ये हिसाब निकाश आनते रेजल्ट सातशो सतानबे सातशो आशी अर्थात टेन ए प्लस टेन सी माइनस टू टेन ए मान निर्णय एट हलो निर्णय मान से ही मान का कांक्षित मान नहीं गेसि हमारा एकटू जो तक प्रमाण कर टेन थीटा प्लस सिक्स थीटा होल स्क्वायर समान वन प्लस सैन थीटा निचे हलो वन माइनस सैन थीटा तो कौन सी सी समान थीटा हलो टेन थीटा तो टेन थीटा हिसाब से जो बी उद्दीपकें ग नम्बर प्रश्न से उद्दीपकें अनुसारे कयर चित्र होते क ए चित्र होते हमें जो क्षेत्र करब कौन सी समान थीटा बोले धरे हमें मान बैर कर तीनटे अनुपात आज एखे तीनटे अनुपात टेन थीटा प्लस सेक थीटा टेन सेक और साइन थीटा तीनटे अनुपात मान आगे मत बेर करब टेन थीटा मान कि टेन थीटा समान हमें लिखते परि टेन थीटा समान टेन ए थीटा है लम्ब बाई भूमि लम्ब बोलते ए बी ए बी बाई भूमि बोलते कत से बी सी ए बी मान कत ए बी मान हलो पाँच और नीचे बी सी मान हलो बारो टेन थीटा मान पेलम एरपर हलो सेक थीटा सेक शिक्षार्थी तुम्हारा जानो सेक एक अनुपात विपरीत अनुपात अर्थात कज ए विपरीत अनुपात हम से कज आप जी कस थीटा हलो भूमि बाई विद्युत कस थीटा एखे सी के थीटा धरते बना कौन सी समान थीटा हम कज हम भूमि बाई विद्युत भूमि बोलते बी सी और विद्युत हलो ए सी से कल ठीक तर उल्टा अर्थात प्रतिपूज बाई भूमि प्रतिपूज हल एखे ए सी भूमि हलो बी सी मान जो बसा हमें ए सी मान हलो तेर और बी सी मान हलो बारो दुईटा अनुपात मान पे और एक अनुपात आज से सैन थीटा सैन थीटा समान हमें कि जानी सैन हलो लम्ब वायु लम्ब वायु लम्ब हलो ए बी और प्रतिपूज हलो ए सी मान बसा गए ए बी मान हलो फाइव और ए सी मान हलो थार्टीन ये तीनटे अनुपात मान आज शेष एबार प्रमाण कर दिस इज लेफ्ट साइड टेन थीटा प्लस सिक्स थीटा देखे देखे देखी होल स्क्वायर समान टेन थीटा मान हमें कत बेर कर फाइव बाई टुएल्व प्लस सिक्स थीटा मान कत बेर कर थार्टीन बाई टुएल्व तरह आरोप होल स्क्वायर तर मैं दशा कर टुएल्व फाइव प्लस थार्टीन होल स्क्वायर समान तेर पाँच अठारो तर नीचे बारो होल स्क्वायर हमें जो कमिए दी छय भाग करा सम्भव तीन छय अठारो और छये बारो बारो पर होल स्क्वायर अर्थात दुईटा हर एवं लब के छय भाग कर लख्या कमे गो थ्री थ्री नाइन नीचे टू टू फोर दिस इज लेफ्ट साइड कमपक्ष हिसाब के शेष हमार सर्वशेष राइट साइड राइट साइड मध्य क्या आज वन प्लस साइन थीटा नीचे हलो वन माइनस सैन थीटा हिसाब से एक टानी वन प्लस सैन थीटर मान क्या आज फाइव बाई थार्टीन वन माइनस सैन थीटर मान हलो फाइव बाई थार्टीन तक बोझाई जा लसा उत्तर कम कर तेर प्लस पाँच नीचे तो तेर लसा को तेर पाँच तेर पाँच अठारो तर नीचे हलो तेर तर नीचे तेर से आठ गेले पाँच गले आठ पाँच तेरह आठ तर नीचे हलो तेर এই যে জায়গা ধরছে নাম ছবি এই দিকে লিখছে এর নিচে একটা হর লবে চলে যাবে লব হর চলে আসবে অর্থাৎ তেরো করে নিচে হলো আট তেরো ইন্টু আট উপর হলো আঠারো এবং আট আমার লেফট সাইডে ছিল নাইন অর্থাৎ কত দিয়ে ভাগ করা যাবে এটাকে নয় দিয়ে ভাগ করলে তিন দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণ আঠারো এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি চার দুগুণে আট অর্থাৎ নাইন তার নিচে হলো ফোর দেখা যাচ্ছে লেফট সাইড নাইন বাই ফোর অ্যান্ড রাইট সাইড নাইন বাই ফোর দুইটা সমানই আছে তাহলে আমরা লিখতে পারি দিস ইজ লেফট সাইড ইজ ইকুয়াল রাইট সাইড অ্যান্ড দিস ইজ রুট
তাহলে শিক্ষার্থীগুলো তোমরা একটু ভালো করে খেয়াল করো, আমরা যে সিজনশীলটা দেখলাম এখানে ত্রিকোণমিতি অনুপাত যেগুলো আছে সেই ত্রিকোণমিতির ছয়টা অনুপাত, ছয়টা অনুপাতের যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো জানা থাকতে হবে। এক দুই হলো সমকোণী ত্রিভুজ সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে, পিথাগোরাসের একক উপপাদ্য কার সম্পর্কে ধারণা থাকতে হবে। এই জিনিসগুলো মানে টোটাল যদি ধারণা থাকে তাহলে আমরা এই ধরনের সিজনশীলগুলো অতি সহজে উত্তর করতে পারবো। হিসাব করা খুব বেশি কঠিন কাজ না। আমরা এই সমকোণী ত্রিভুজ নিয়ে ছবি আঁকলাম, প্রথমে ছবি আঁকলাম কোনটা সমকোণ তাও উল্লেখ করেছি, যে বাহুর মানগুলো আছে সেই বাহুর মানগুলো লিখেছি, বাকি বাহুর মান বের করতে বলছিল। আমরা পিথাগোরাসের উপপাদ্য সাহায্যে দৈর্ঘ্য স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার রুট ব্যবহার করে বাকি বাহুর মান বের করেছি। খ ট্যান এ প্লাস ট্যান সি এবং সাইন এ তিনটে অনুপাত দেওয়া আছে চিত্র অনুসারে, সেই অনুপাতগুলোর মান বের করেছিলাম। মান বের করার পরে আমার মানগুলো বসে দিচ্ছি এবং এই রাশি মানটা আমি সহজে পেয়ে গেছিলাম। সর্বশেষ কোন সি সমান থিটা, এটাকে আমরা থিটা ধরছিলাম দ্বিতীয় বলছিলাম প্রশ্নে, সেই থিটাটা হিসাবে প্রমাণ করতে বলছিলাম ট্যান থিটা প্লাস সেক থিটা হোল স্কয়ার সমান মান প্লাস সাইন থিটা মান মাইনাস সাইন থিটা। প্রমাণ করতে গেলে এখানে যে তিনটে অনুপাত ট্যান সেক এবং সাইন তিনটে অনুপাতের মান চিত্র থেকে আমরা আলাদাভাবে বের করে লেফট সাইড লিখে মান বসিয়েছি, রাইট সাইড থেকে মান বসিয়েছি, দেখা যাচ্ছে লেফট সাইড এবং রাইট সাইড সমান সমান মান আসছে। কারণ আমরা বলতে পারি সমান ভাব সময় কারণ দিকে সমান আসছে এটা প্রমাণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকের এই আলোচনা যদি ভালো করে বুঝতে চাও তাহলে প্রয়োজন আবার রিভিউ করে, বারবার রিভিউ করে তোমরা একবার দুইবার ভালো করে দেখে বোঝার চেষ্টা করবে, এবং পরবর্তী যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো আরও যদি চারটি করার চেষ্টা করবে তাহলে সামনের দিকে তোমরা এগিয়ে যেতে পারবে বলে আশা করি। তো আজকে আর নয়, তোমরা তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।